হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা কম্পিউটার নিয়ে কাজ করি প্রায় সময় একটা প্রবলেম ফেস করতে হয়, আর সেটি হচ্ছে সিপিইউ এর ভিতরে ভিপ ভিপ সাউন্ড হওয়া, সাথে মনিটরের ডিসপ্লেতে কিছুই শো না করা বা নো ডিসপ্লে যেটা আমরা বলি। আজ দেখাবো কেন এমনটা হয় ও এর সমাধান। ভিডিওটি না টেনে স্টেপ বাই স্টেপ দেখার অনুরোধ রইল। আরেকটি বিষয়, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটা সিপিইউ রয়েছে। এটা আমি খুলে রেখেছি আগেই। এটা একটা প্রবলেম, সেটা হচ্ছে সাউন্ড দিচ্ছি বিপ বিপ করে। অন করার সময় দেখতে পেলাম। একটু পরিচয় হয়ে নেই। ভিতরে যে অপশনগুলো রয়েছে তার ভিতরে দেখতে পাচ্ছেন ব্লু কালারের যে দুটো স্লট রয়েছে, এটা হচ্ছে র্যাম স্লট। সাধারণত সাউন্ডগুলো হয় র্যামের কারণেই, অন্য কারণেও হতে পারে, তবে মেজরিটি প্রথমত র্যামের কারণেই হয়। র্যামটা যদি নষ্ট হয়ে থাকে অথবা স্লট যদি চেঞ্জ হয়ে থাকে। যাই হোক, আমরা একটু পিসিটি অন করে দেখি পাওয়ার কেবল ঠিকভাবে লাগানো আছে কিনা। সব কিছু ঠিক আছে। পিসির একটু অন করে দেখি কি অবস্থাটায়। জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন যে একটা সাউন্ড হচ্ছে। সাউন্ডটা অ্যাকচুয়ালি র্যাম থেকেই আসছে। একটু চেক করে দেখব তারপর আমরা। সম্ভবত র্যামটা হয়তো লুজ হয়ে গিয়েছে, যে কোনো বাড়ি খেয়ে নাড়া খেয়ে অথবা নষ্ট হয়ে গিয়েছে। সেটাই আজকে আমরা চেক করব আসলে সমস্যাটা কোথায়। জি শুনতে পাচ্ছেন বিপ বিপ করে সাউন্ড হচ্ছে। আর এই সাউন্ড হলে আর র্যামে যদি কোনো কারণে কোনো প্রবলেম হয়ে থাকে, সেটা লুজ কানেকশন অথবা নষ্ট হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার ডিসপ্লে আসবে না। কম্পিউটার চলবে মানে হচ্ছে সিপিইউটা রান করবে ঠিকই, কিন্তু নো ডিসপ্লে থাকবে। মনিটরে আসলে কোনো প্রোগ্রামেই রান হবে না। যাই হোক, আমরা এর সমাধানটা করব। সেক্ষেত্রে প্রথমত আমরা কেবলটা কানেকশান ডিসকানেক্ট করে নিব, কারণ সিপিইউর ভিতরে মনে রাখবেন, সিপিইউর ভিতরে কোনো রকমের কোনো কাজ করার আগে অবশ্যই পাওয়ার কেবলটা ডিসকানেক্ট করে নেবেন, কারণ হচ্ছে আর্থিং হয়ে কোনো প্রবলেম যেন না হয়। যাই হোক, র্যামটা কীভাবে খোলে সেটা একটু দেখে নেন। দুই পাশে দুটো লক রয়েছে, জাস্ট চাপ দিলে উঠে আসছে, দেখতে পাচ্ছেন। তো আমার কাছে আরেকটি র্যাম রয়েছে, এটা আমি চেঞ্জ করব। একই রকমের র্যাম আপনারা যখন চেঞ্জ করবেন অথবা নতুন র্যাম কিনবেন, সাধারণত এটার ছবি তুলে কম্পিউটার দোকানে নিয়ে যাবেন যে আমাকে এই স্পিডের অথবা এটার একটা মডেল আছে, যেমন হচ্ছে DDR2, DDR3, DDR4 এবং এমন একটা নাম রয়েছে। সেই নাম অনুযায়ী কিন্তু আপনাকে স্লটটা যেভাবে নাম অনুসারেই কিন্তু র্যামটা কিনে আনতে হবে। যাই হোক, আমি বসিয়ে দিলাম। বসিয়ে দুই মাথায় চাপ দিবেন। চাপ দিলেই দেখবেন একটা শব্দ হবে এবং লকটা হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখন আমি দেখব যে আসলে র্যামের প্রবলেমের কারণেই সাউন্ডটা হচ্ছিল কিনা আর ডিসপ্লে আসে কিনা। র্যামটা যেহেতু চেঞ্জ করে দিয়েছি, সব কিছু ঠিক আছে দেখতে পেলাম। এবার একটু অন করে দিব আমরা। ভিউয়ার্স, অন করে দিচ্ছি। সব কিছু স্টার্ট হয়েছে কিন্তু কোনো সাউন্ড পাচ্ছি না। ফাইন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার কম্পিউটারে কিন্তু মনিটরের ডিসপ্লে চলে আসছে অলরেডি। তার মানে 100% কনফার্ম হয়ে গেলাম এখন যে র্যামেই প্রবলেম ছিল, র্যামের কারণেই সাউন্ডটি আসছিল বারবার করে। আপনার বাসার কম্পিউটার বা অফিসের কম্পিউটারে এমন কোনো সমস্যা হলে কিন্তু আপনি নিজেই ধরে ফেলতে পারবেন যে এটা র্যামের সমস্যা। সেক্ষেত্রে র্যামটা খুলে একটু পরিষ্কার করে আবার লাগিয়ে দিবেন। র্যামের অনেক সময় র্যামের প্রবলেম হয়, যেমন ময়লা পড়ে থাকে, ময়লার কারণে চিপগুলো ঢেকে যায়। সে কারণে হতে পারে অনেক সময় একটু নাড়াচাড়া করলে একটু লুজ হয়ে যায়, সে কারণে এমনটা হতে পারে। অথবা যদি নষ্ট হয়ে যায় র্যামটা, সে কারণে হতে পারে। সেক্ষেত্রে যদি নষ্ট হয়ে যায়, প্রথমত মুছে ট্রাই করে লাগিয়ে দেখবেন। যদি না হয়, সেক্ষেত্রে র্যামের একটা ছবি তুলে নিয়ে দোকানদারকে দেখাবেন কম্পিউটার দোকানে, যে আমাকে এই সিরিজের বা এই সিরিয়ালের বা এই মডেলের একটি র্যাম দেন। র্যামের মডেলটা কিন্তু মিলিয়ে আনতে হবে, আদারওয়াইজ কিন্তু লাগবে না। এক এক স্লটের র্যামের যে মডেলটা রয়েছে সেটা এক এক রকম। যাই হোক ভিউয়ার্স, আমরা ফাইন্ড আউট করতে পারলাম যে এটা র্যামেই সমস্যা ছিল অ্যাকচুয়ালি। র্যামের প্রবলেমের কারণে কিন্তু সাউন্ড দিচ্ছিল বারবার করে, উইন্ডোজটা ওপেন হচ্ছিল না। সিপিইউ চলছিল কিন্তু নো ডিসপ্লে দেখাচ্ছিল, কম্পিউটারে কোনো কিছুই আসছিল না। তো যাই হোক, সমাধান কিন্তু হয়ে গেল। তো ভিউয়ার্স, আপনারা বাসা বাড়িতে বা অফিসে এভাবেই কিন্তু এই ছোটোখাটো প্রবলেমগুলোর সমস্যার সমাধান করে নিতে পারবেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।
যেন নতুন নতুন ভিডিও দিলেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনাদের উপকারে আসে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।